আসলেই কুমিরের কি মজবুরি হতে পারে যে সেই প্রাণীটির ওপর হামলাই করে না, উল্টো তাকে পিঠে নিয়ে ঘোরাতে থাকে। আসলে এই প্রাণীটির নাম হলো ক্যাপিবারা, যে বন্ধুত্ব করায় এতটাই দক্ষ যে সে প্রায় প্রতিটি প্রাণীর সাথেই বন্ধুত্ব করে ফেলে। তাই কুমিরের সাথে ভিডিও দেখে সবাই মনে করে যে সে হয়তো কুমিরেরও বন্ধু হয়ে গেছে, যার কারণে কুমির তার উপর আক্রমণ করছে না। কিন্তু বাস্তবে তা নয়। আসলে যে ক্লিপটি আপনি দেখেছেন সেটিতে কুমির আগে থেকেই ভরপেট খাবার খেয়ে নিয়েছিল, তাই সে ক্যাপিবারার ওপর আক্রমণ করে না। নইলে কুমিরের ডিকশনারিতে বন্ধুত্ব আর ভালোবাসা বলে কিছুই হয় না, শুধু যেটা থাকে সেটা হলো ক্ষুধা আর পেটের জ্বালা।